বলেছিলে? প্রিয়তমা, তোমাকে নিয়ে যাব মেঘের দেশে, ছোঁয়াব মেঘ, মেঘের ভেতর গলাবো হাত তোমার, দুহাত ভরে নিয়ে এসো ফেনা ফেনা মেঘ, মেঘের কুণ্ডলী থেকে তোমার রমণীয় হাত দুখানা বেরিয়ে এলে দেখবো হাত বেয়ে বেয়ে পড়ছে মেঘের শুভ্রতা। যেমনি কাপড় রোগড়ে দিয়ে গৃহিণী তুলে আনে হাত দুটো তার কাপড় কাচার গামলা থেকে, আর হাত ভরে থাকে তুলো তুলো সাবান ভেনায়। এও কি সম্ভব প্রিয়তম? মেঘ তো অনেক উপরে, ঘাড় উঁচিয়েই যায় না দেখা সমস্তটা মেঘ, চোখের সীমানাতেই ধরা যায় না পুরো মেঘের রাজ্য, আর মেঘ ধরব হাতে? তাহলে তো উঠতে হবে পাহাড়ে, উঠতে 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 তবেই হয়তো মেঘের দেখা পাব। বলেছিলাম পরম আহ্লাদে আমরা উঠব, পাহাড়ে উঠব, উঠতে থাকবো পাহাড় বেয়ে, পাহাড় বাইতে বাইতে মেঘের কাছাকাছি যাব একটু একটু করে, তোমাকে পৌঁছে দেব পাহাড় পাড়ায়, যেখানে বুক পেতে থাকবে মেঘ আমাদের জন্য, মেঘের খাঁখা বুক শীতল হবে আমাদের প্রেমের উষ্ণতায়। উষ্ণতায় শীতল হয় বুঝি? মেঘ নিজেই তো সত্য, মেঘ পাড়া তো হিম শীতল জন্ম থেকেই, তা শীতল হবে আমাদের প্রেমে? এ শীতল সে শীতল নয় মোটেই প্রিয়তমা, আমাদের ভালোবাসায় ঈর্ষা জাগবে মেঘেরও, অলৌকিকে প্রেমের দিকে তাকিয়ে থেকে থেকে অন্ধ হবে মেঘপুঞ্জ, অবশ হবে মেঘ প্রান্তর, অবশ হলে শীতল হয়ে আসে চারপাশ, এটুকু তো জানো তুমি? তা জানি, বলতে চাইছো মেঘ নিঃসঙ্গ, বিশ্বজোড়া এই যে এত গুণগ্রাহী মেঘের কেউ পারেনি ঘোচাতে একাকিত্ব তার, যে পাহাড়ের গায়ে গায়ে ছেঁড়া ছেঁড়া লেগে থাকে সে পাহাড়ও তার মন ভরাতে পারেনি? পেরেছে হয়তো অথবা পারেনি, গায়ে গায়ে লেগে থাকলে কি ভালোবাসা হয়? তাতে কি শুধু অনুভব করতে পারে একে অপরের হৃৎস্পন্দন? দূর থেকে পারে না? পারে, কি জানি, গায়ে গায়ে লেগে থেকেই তো চিনতে পারি না তোমাকে, বুঝি না অনেক কিছুই, সংশয় হয় ভালোবাসার খাঁটিত্ব নিয়ে, দূর থেকে তা আরো দুর্বোধ্য ঠেকার কথা। ভালোবাসা থাকে যদি প্রিয়তমা, কাছ আর দূর কিছু নয়, দূরের চেয়ে সেও হয়তো বুঝতে পারে প্রেমিকার নিঃশ্বাসের সুর, কোন স্বরে চলে নিঃশ্বাস প্রশ্বাস তা বোঝাও অসম্ভব নয় একদম। মেঘ তবে নিঃসঙ্গই হয়তো, তা না হলে মাঝে মাঝেই কেঁদে ওঠে কেন? বুকের কোন হতাশে মেঘের চোখে জল নামে তা যদি জানতাম, হাত বুলাতাম মেঘের গায়ে, কার অবহেলায় অভিমানে মুখ ভার করে কালো হয়ে যায় জানতে পেলে বলতাম, ও সুন্দরী মুখটা কেন ভার, তোমার অমন শুভ্র মুখটাতে লাগলো নজর কার, কে দিয়েছে কষ্ট তোমার নরম কোমল মনে, কত বড় পাপ করেছে সে কি তার জানে, ধূসর আভা সরিয়ে ফেলে শুভ্রতাটা রাখো, রোদের ভিতর ঝিলমিলিয়ে দুঃখগুলো ঢাকো। জিজ্ঞেস করো, মেঘের দেশে পৌঁছে গিয়ে জেনে নিও কার বিরহে কাতর হয় সে। এখন চলো হাঁটা দেই মেঘের দিকে, পাহাড় বাইতে হবে, ভালোবাসা ঝরে পড়বে পাহাড় বেয়ে বেয়ে, আমাদের ভালোবাসা উপচে পড়বে পাহাড়ের চারিদিকে। কাঁটা নেই, নেই বুনো লতা কাঁটায় জড়িয়ে যাবার ভয়, আর সাপোত সংকুলতা তাতে তো আমার দারুণ ভীতি, ঝড় ঝঞ্ঝা কত কি আসতে পারে, সব কিছু থেকে বাঁচিয়ে আনতে পারবে আমাকে প্রিয়তম? স্বপ্নপুরুষ হতে পারেনি এখনো তোমার, এখনো তোমার বুক কেঁপে ওঠে বজ্রপাতে, বিদ্যুৎ রেখা কাঁপিয়ে দেয় তোমার আত্মা, পাশে থাকলেও
আস্থা রাখনি হয়তো এখনো। কথা দিচ্ছি প্রিয়তমা, যোগ্য হয়ে উঠব, বুক চিতিয়ে নিজের উপর দিয়ে বয়ে যেতে দেব জলোচ্ছ্বাস আর সাইক্লোন, বৃষ্টি নামলে ছাতা হব, তবু তোমার গায়ে বৃষ্টি ফোটার স্পর্শটুকু লাগতে দেব না। হাতে হাত রাখো প্রিয়তমা, চলো হাঁটতে থাকি। ওই পাহাড়ের চূড়ায় মেঘ দুই বাহু বাড়িয়ে রেখেছে, ডাকছে আমাদের আলিঙ্গনে জড়াবে বলে। পৃথিবী দেখবে আমাদের জড়াজড়ি ওই মেঘের ঘন ঘটায়। প্রিয়তম, পৃথিবীর সুন্দরতম শব্দ বিশ্বাস। আমি সুন্দর হতে চাই, সুন্দরতম শব্দটাকে গেঁথে নিতে চাই আমার ভীরু আত্মায়, বিশ্বাস করতে চাই পুরুষে। আমার হাত ধরে নিয়ে চলো ওই পাহাড়ের পাদদেশে, যেখানে আছে অবর্ণনীয় সৌন্দর্য আর অনির্বচনীয় সুখ। তারপর আমরা হাঁটতে থাকি, হাতের ভিতর হাত পুরে হাঁটা দিই চূড়ার পথে। ঘেমে ওঠে হাত, সূর্যের দিকে যাত্রা করে হাঁটতে গিয়ে ঘাম জমে শরীরের অলি গলিতে। পিচ্ছিল হয় আমাদের দুটো হাত, ছাড়িয়ে নি আমরা। ঘাম শুকাবে বলে অসহিষ্ণু হাত দুটো আমরা মেলে ধরি বাতাসে। ঘামের ভিতর জমে ধুলা, ময়লা হতে থাকে আমাদের হাতের রেখা। জল হলে মন্দ হতো না, ভাবতে থাকি আমরা দুজন। হাত দুটো জলে ধুয়ে নিলে চলে যেত ময়লা ধুলা। কিঞ্চিত বিব্রত আমরা হাঁটতে থাকি আবার। পাহাড়ের বুকে গেঁথে থাকা পাথরে হোঁচট খাই। এত পাথর গেঁথে থাকে পাহাড়ের বুকে, মনে আসেনি তো যাত্রা শুরুর সময়ে। খানাখন্দ বহুল পথে মাঝে মাঝে আঘাত লাগে পায়ের কনিষ্ঠ আঙুলে। প্রথমবার আঙুলে হাত বুলায় প্রিয়তম, পরের বার থেকে ভুলেই যায়। কনিষ্ঠ আঙুল রক্তাক্ত হচ্ছে পাথরের আঘাতে, ফোঁটা ফোঁটা রক্ত পাহাড়ে এঁকে দেয় আমাদের পদচিহ্ন। পিছন ফিরে দেখি সেই রেখা, প্রেমিক পুরুষের নেই অবসর তাকাবার সেই রক্তচিহ্নে। খানিক পরে বইতে থাকে দমকা বাতাস, বাতাসের প্রাবল্যে উড়ে যায় যেন, মনে হয় উড়ে যাব এখনই একটা ছেঁড়া ফিনফিনে ন্যাকড়ার মতো। উড়তে উড়তে কোনো এক প্রকাণ্ড বৃক্ষে জড়িয়ে যাব, প্রেমিকের বাহু ধরি হাতের মুঠায়, নখ গেঁথে রাখি তার মাংসল পেশিতে। অসহিষ্ণু হয়ে বলে উঠে সে, উফ লাগছে, তুমি তো উড়ে যাবে না, কেন ধরছো তবে এত দৃঢ়তায়? শক্ত হও, হাঁটতে শেখো, সামনে আরো কঠিন পথ, এসো পিছিয়ে পড়ো না। প্রেমিক পুরুষ হেঁটে চলে বাতাস কেটে, পড়ে রই পিছনে যেন অনাকাঙ্ক্ষিত বস্তা এক। ক্লান্তি নামে পায়ের পাতায় অবসন্ন হয় মন, অবশ হয় যেন। হ্যাঁচকা টানে টেনে টেনে ওঠাতে থাকে আমাকে ক্রমশ খাড়া হতে থাকা পাহাড়ে। আকাশে বিজলি চমকায় চিকন রেখায়, যেন সবুজ পাতার সূক্ষ্ম শিরা সেই বিজলির রেখা। মনের ভিতর বাজে বিরহী শরদ, মনের আকাশেও আঁচড় লাগে বিজলির সেই চমকে ওঠায়। হঠাৎ ঝলকে ওঠে আলো, মনে হয় দিনের আলোর ভিতর দিয়ে উঠে চলেছি আমরা দুর্গম পাহাড়ে। নিভে যায় আলো, ঘোর অন্ধকারে তলিয়ে যেতে থাকি যেন, দেখতে পাই না কিছুই, নিজেকেও না। হাত ধরার জন্য হাত নেই কোথাও প্রিয়তম, শুধু উঠে যাচ্ছি উপর থেকে উপরে। ঝড় যেন জালের মতো ঘিরে ধরেছে পৃথিবীকে, আর ওই দানব পাহাড়কে, আর আমাদের। এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি এসে লাগে নাকে গালে, বৃষ্টি ফোঁটা চুলের গোড়ায় যেন শিশির জমাতে থাকে একটু একটু করে। বুকটা মুচড়ে ওঠে, ঘিরে ধরে শূন্যতা,
এই সুউচ্চ পাহাড় ক্রমশ ঊর্ধ্বমুখী নরক সিঁড়ি মনে হয়, যেখানে পৌঁছে গেলে নামার পথ জানা নেই কারো। ঝড়ের গন্ধ বৃষ্টি ফোঁটায়, প্রেমিক হঠাৎ তাকায় পিছন দিকে। হেঁটে চলেছি আমি উদ্ভ্রান্তের মতো, বিধ্বস্ত ভীষণ, হাত বাড়ায় বলে, ঝড় এলো বলে তড়িৎ পা চালাও। চেষ্টা করি, অক্লেশ চেষ্টা, পারি না এগোতে। স্বপ্নে যেমনি দৌড়াতে পারি না, পারিনি কোনো দিন। কে যেন অদৃশ্য দড়ি বেঁধে রাখে পা দুটোতে, গতিরোধ করে, তেমনি দৌড়ে ওঠা হয় না। গতি বাড়াতে পারি না কোনোভাবে, প্রাণপাত করি তবু পারি না। প্রেমিকের দায় সারা হাত গুটিয়ে যায়, আমার দিকে বাড়িয়ে রাখা হাত ধৈর্যচ্যুত হয়। ঝড় উঠেছে, পৃথিবীময় কুণ্ডলী পাকানো ঝড়ের বাতাস যেন জড়িয়ে পিছিয়ে ফেলছে আমাদের। আমাদের চারদিকে ঘুর ঘুর করে ঘুরছে ঘূর্ণি ঝড়। ঝড়ের প্রাবল্যে ছিঁড়ে যাচ্ছি, পিছলে যাচ্ছি, যেন মুহূর্তেই সেই অবিশ্বাস্য উঁচু চূড়া থেকে বিচ্যুতি ঘটবে, খসে পড়ব নিচে। কত নিচে তা জানা নেই, শুধু জানি নিচে পড়ে যেতে যেতে আঘাত পাব, হতবিক্ষত হব, মাটিতে লুটিয়ে পড়ার আগেই নিঃশ্বাস শক্তি হারাবে। প্রিয়তম কথা দিয়েছিল, থাকব একসঙ্গে, জুড়ে থাকব, ঘিরে থাকব, বাঁচব একসঙ্গে। আর মৃত্যু, প্রশ্নই আসে না, কেন মরব আমরা? মৃত্যুর কাছে অধরা অছোঁয়া এই প্রেমিক যুগল। মৃত্যু কাছে আসতে চাইলে প্রিয়তমর চোখ রাঙানি দেখে কর জোরে ক্ষমা চেয়ে মৃত্যুও নেবে বিদায়। প্রেমিক ভুলে গেছে সমস্ত অঙ্গীকার, বাতাস উড়িয়ে নিয়েছে অলিখিত প্রতিশ্রুতি, আহ্লাদী সমস্ত প্রতিজ্ঞা পায়ে মাড়িয়ে এগিয়ে চলেছে প্রিয়তম। আমি ভাবি খসে পড়া ভালো এর চেয়ে, একটা প্রেমের মৃত্যু দেখার আগে আমাকে মৃত্যু দাও হে সৃষ্টিকর্তা। প্রেমিকের এই নিকৃষ্টতম রূপ আমি আর দেখতে চাই না, মৃত্যুর সময় মনে রাখতে চাই না। ভালোবেসেছিলাম, স্বপ্ন দেখেছিলাম সেই ভালোবাসার, যা পৃথিবীতে কেউ পায়নি কোনো দিন, পায়নি কেউ, পায় না কেউ। আমরা ভাবি অলৌকিক ভালোবাসা আছে বটে, নেই, কোথাও নেই, তন্নতন্ন করে খুঁজে পাওয়া যাবে না সে অমূল্য খনি। খসে যেতে ইচ্ছা করে আমার, পতিত হতে ইচ্ছা করে ধুলার পৃথিবীতে। আমরা স্বপ্নলোকে চেয়েছিলাম পৌঁছাতে, গন্তব্য ছিল স্বপ্নলোক। সেই লোকে যাত্রা পথেই যে দুঃস্বপ্ন ঘিরে ধরবে আমাকে কে জানত। প্রেমিক পুরুষ বজ্রের মতো হুঙ্কার করে, কেঁপে ওঠে বিশ্ব চরাচর, স্তব্ধ হয় এই অচিন পাহাড়। পৃথিবীতে তখন কোনো শব্দ নেই আর, ঝড় থেমে গেছে গর্জনে, হয়তো থেমেছে, থামেনি হয়তো। নিজেকে মনে হয় পথের প্রান্তে লেপটে থাকা ভিখিরি এক, বৃষ্টিতে ভিজে যার শরীর চপচপে হলেও কাম জাগে না কারো, স্তনবৃন্ত ক্রমশ দৃশ্যায়মান হলেও যাকে শয্যায় পাওয়ার বাসনা জাগে না পাশের পুরুষ ভিক্ষুকটিরও। খসে যাচ্ছি আমরা, ভেবেছিলাম পড়ে যাচ্ছি সেই সুউচ্চ পাহাড় থেকে একলা আমি, কিন্তু দেখি পিছলে যাচ্ছে প্রেমিক পুরুষও একটু একটু করে। দুজনেই পিছিয়ে যাচ্ছি দ্রুততম সময়ে, যা কিছু পেরিয়ে এসেছিলাম সেই একই দৃশ্যপট ফিরে ফিরে আসে। কারণ খসে যাচ্ছি আমরা, খসে পড়ার জন্যই হয়তো মেঘ ছুঁতে চেয়েছিলাম। উবে যাচ্ছে আমাদের প্রেম, পাহাড় বেয়ে উঠতে চেয়েছিলাম মেঘ ছোঁব বলে। মেঘের শাড়ি জড়ানো হয় না গায়ে, হয় না স্বপ্ন বাসর ওই পাহাড়ের চূড়াতে মেঘেদের সঙ্গে নিয়ে। কারণ আমরা খসে পড়ি, খসে পড়াই নিয়তি, অবশ্যম্ভাবী যেন। খসে পড়ি উল্কার মতো, মহাকাশ থেকে পৃথিবীতে পতিত হতে থাকি চিরদুঃখী উল্কাপিণ্ডের মতো।
মেঘ ছুঁতে ছুঁতে পাহাড় বেয়ে উঠতে থাকি আমরা খসে পড়ব বলে। মেঘ ছুঁতে ছুঁতে পাহাড় বেয়ে উঠতে থাকি আমরা খসে পড়ব বলে।